হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বেড়াতে গেলে অনেক জায়গায় মুড়ি পাওয়া যায় না, সেটা যেমন তেমন দরকারের সময় হট করে হয়তো খিদে পাচ্ছে, তখন কিছু পেলেন না হাতের কাছে, কিন্তু একটা মুড়ির চাট করা থাকলে সেটা খাওয়াও হয়ে যায়, বাঙালির কাছে এটা পেটও ভরে মনও ভরে। সেই জন্য আমি এইসব নানা রকম জিনিস দিয়ে বেড়াতে যাওয়ার আগে মুড়ি শুকনো চাট করে নিই। তো বড় টিফিন কারিতে করি আর একটু প্যাকেটে নিয়ে নিই, তাহলে কি হয়, টিফিন কারিটা শেষ হলে আবার ঢেলে ঢেলেও নিতে পারি দরকারের সময়। এটা বাড়ির সকলের খুব পছন্দ, তাই বাড়িতেও মাঝে মাঝে করে রাখি চায়ের সাথে খাওয়ার জন্য।